আজকে থেকে কিন্তু নতুন বছর শুরু হয়ে গেল, আর নতুন বছরে পাখিদের জন্য নতুন ঘর তৈরি করেছি। একটু সাজাবো না, তাই কি কখনো হয়? আগের দিন সারা রাত জেগে পাখির ঘরের পুরো কাজ কমপ্লিট করেছি আমি। এত কষ্ট করে যখন ঘরটা তৈরি করেছি, আর নতুন বছরও যেহেতু পড়ে গেছে, তাই ভাবলাম ঘরটা একটু ভালো করে সাজানো যাক। নতুন বছরে আমার এই সেটআপে কিন্তু নতুন কিছু সদস্য এসছে, যারা আজ থেকে এই ঘরের মধ্যেই থাকবে। আমার এই পাখির ঘরের ওপেন এভিয়ারিটার মধ্যে আজ থেকে বদ্যি পাখিরা থাকবে। হ্যাঁ, আমার এই সেটআপে আমি আবারও বদ্যি পাখি এনেছি। আমার কাছে কিন্তু সবার প্রথমে বদ্যি পাখিই ছিল, তাই ভাবলাম নতুন বছরে সবকিছু একটু নতুন করেই শুরু করা যাক।